প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম অ্যান্ড ভেরি গুড ইভিনিং। টুডে আই উইল ডিসকাস অ্যাবাউট দ্য কোশ্চেন ফ্রম চ্যাপ্টার নাম্বার 4, ইন্ট্রোডাকশন টু ওয়েব ডিজাইন অ্যান্ড HTML, অ্যান্ড দিস কোশ্চেন ইজ ফ্রম রাজশাহী বোর্ড 2019। ফ্রম দিস টপিক্স ফ্রম দিস টুডে টপিক্স উইল ডিসকাস অ্যাবাউট দ্য টেবল ট্যাগ অ্যান্ড দ্য টেক্সট অর ডকুমেন্টস ইন এনি সেল that can be described in the scenario 1 and in scenario 2. Here is the two column of the table. In first column, one text is book and the second column is book.jpg. But we have to make a hyperlink page, or we have to create a hyperlink page. When we click the book, then book.com website will open. So here is the stream that have discussed about the topics, about four topics. One is table tag, another is formatting tag, and also paragraph tag. Because in scenario one, we have to make the first line the maximum size of the first line by using the heading tag. So in scenario one, the first line will be the maximum heading. So we will use your H1 heading tag, and the second line will be the lowest heading tag, that is called H6. So we will use for the second line, Welcome ICT Lab. We will use for the Welcome ICT Lab of the second line for H6 tag. And for third line, we have to show the third line A2 and B square by using the paragraph tag. And also A2 and B square is the subscript and superscript tag. A base 2, we will use subscript tag, and B square for square, for power, we will use superscript tag. This is the scenario number one. And this is the question number C. And question number D, in scenario two, we have to make a table. We have to make a table by using the table tag. And the condition of making the table is that here is the two column. In first column, we have to click on book, and then book.com, the website of the website name, the book.com will open when we click the book text. And for the second column, we have to show the book.jpg. Here is the image, book.jpg. So in a sense, we can say that the total stream discuss about the four topics. One is table tag, another is heading tag, another is paragraph tag, and formatting tag. And also, we have to discuss about the image tag and the hyperlink tag. Now, how can you write the HTML tag for this to table? For scenario one, here is the single cell table, and also here is the single cell HTML table. Now, the first table is okay. So welcome to ICT Lab. এখানে লিখতে হবে এটা হবে হায়ার স্টাডিং, এবং সেকেন্ড হচ্ছে খুবই সরু আকারে আসবে, এটা হবে ওয়েলকাম, ওয়েলকাম টু ICT Lab, এবং এটা হবে প্যারাগ্রাফ ট্যাগ A2 B2. আচ্ছা, টেবল ট্যাগের জন্য আমরা ট্যাগ নেম কি বলেছিলাম মনে আছে কি বলতো? আমরা টেবলের জন্য ট্যাগ নেম কি বলেছিলাম? টেবল কি বলেছিলাম? টেবল। আচ্ছা, এটা হলো আমাদের ট্যাগ নেম। আর
আমাদের ট্যাগ নেমের পরে আমাদের অবশ্যই ইউজ করতে হবে টেবিলের আরো অনেকগুলো ট্যাগ, তার ভিতরে টেবিল রো আছে এবং টেবিল ডেটা আর টেবিল সেল। এখানে টিআর মানে টেবিল রো এবং টিডি মানে টেবিল ডেটা। আমাদের এখানে এই টেবিলে টোটাল সেল কয়টা আছে বলো তো? সেল বলতে টোটাল এখানে বক্স কয়টা আছে? অনলি সিঙ্গেল সেল, রাইট? সিঙ্গেল সিঙ্গেল সেলের জন্য আমরা ইউজ করব অনলি একটা মাত্র টিআর ইউজ করব, মানে একটা মাত্র রো। আমাদের টেবিলে একটাই রো এবং একটাই কলাম। তো আমরা যখন একটা রো শুরু করব তখন আমাদের রো এর মধ্যে আমাদের সেলটা দেখাইতে হবে টিডি টেবল ডেটা, এবং আমাদের এখানে টোটাল যে টেক্সট আছে সেই টেক্সটের জন্য আমাদের এইচ ওয়ান ট্যাগ ইউজ করতে হবে, হেডিং ওয়ান, হেডিং ওয়ান ট্যাগ ইউজ করতে হবে, এবং সেই হেডিং ওয়ানটা হবে ওয়েলকাম টু আইসিটি, দেন আমাদের হেডিং ওয়ান ক্লোজ করতে হবে। তো মনে রাখতে হবে হেডিং ওয়ান ট্যাগ সব থেকে সাইজে বড়, এবং এটা হচ্ছে তোমার বাই ডিফল্ট হেডিং ট্যাগের ক্ষেত্রে সবগুলা কিন্তু লাইন ব্রেক করে। তারপরে এইচ সিক্স লিখবো, তারপর ওয়েলকাম টু আইসিটি, দেন আমরা এইচ সিক্স লিখে ক্লোজ করে দেবো। আমি এখানে জাস্ট রাফ করে নিচ্ছি, আমি যখন নোটপ্যাড প্লাস প্লাসে টাইপ করবো তখন তোমরা ক্লিয়ার বুঝতে পারবা। দেন আমাদের প্যারাগ্রাফ ট্যাগ ইউজ করতে হবে, সেখানে আমরা পি ট্যাগ ইউজ করবো। পি ট্যাগ ইউজ করে আমাদের এ স্কোয়ার এ টু এবং বি স্কোয়ার দেখাতে হবে, এরপরে আমাদের স্ল্যাশ পি দিয়ে প্যারাগ্রাফটা ক্লোজ করতে হবে। আর সম্পূর্ণ এই ডকুমেন্টটা যখন শেষ হয়ে যাবে তখন আমাদের টেবল ডেটা ক্লোজ করতে হবে। আমাদের টেবলের ডেটাগুলো যখন ক্লোজ হবে তখন আমাদের টেবলের রোটা ক্লোজ করতে হবে। টেবল ডো ক্লোজ হওয়ার পরে আমাদের টেবল ক্লোজ করতে হবে। তাহলে আমরা এটা জাস্ট ড্রাপ করে নিচ্ছি, আমরা সিকুয়েন্সটা একটু দেখে নিলাম আমাদের লেআউটটা আসলে কেমন হবে। টেবল ক্লোজ করে দেব এবং লাস্টে আমাদের এইচটিএমএল বা বডি, আমাদের বডি এবং এইচটিএমএল ক্লোজ করতে হবে। তবে আমাদের প্রথম যে টেবলটা আছে প্রথম টেবলের জন্য খুব বেশি আমাদের অসুবিধা ইনশাল্লাহ হবে না। আমি যদি নোটপ্যাড প্লাস প্লাস ওপেন করে ফেলি সেক্ষেত্রে আমরা সরাসরি প্র্যাকটিক্যাল এটা লিখে রান করে দেখে আমাদের সঠিকভাবে কাজ করে কিনা। আচ্ছা লাস্টে আর কে জয়েন করলো দেখি, আমাদের টোটাল আজকে জয়েন করছে লামিয়া, অনলাইনে তো নাই, একটু নক দাও দেখো লামিয়া অথবা ফোন দিতে পারো, ফোন নাম্বার স্যার দিয়েছি স্যার বাট স্যার ধরে নাই। আচ্ছা ওকে, আমি নতুন একটা উইন্ডো ক্রিয়েট করছি, আমরা এটার নাম দিব ফাইল সেভ অ্যাজ। আমাদের প্রথমে ফাইলটা একটা নির্দিষ্ট মানে ফোল্ডারে সেভ করতে হবে। আমাদের ফোল্ডার নেম ছিল ফোর্থ সেপ্টার, দেন ছিল টিউশন, এবং মেবি তালহা ব্যাস ছিল, তালা নামে সেভ করেছিলাম। এরপরে আমরা আজকে সেভ করবো রাজশাহী বোর্ড, রাজশাহী বোর্ড 2019.html। যেহেতু আমরা ওয়েব পেজ তৈরি করছি আমাদের ওয়েব পেজের সবগুলো এইচটিএমএল পেজ নামে পরিচিত। আমরা সেভ করে দিলাম, সেভ করে দেওয়ার পরে দেখো আমাদের ফাইল নেম হলো রাজশাহী বোর্ড 2019.html। এইচটিএমএল হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, এটা মূলত একটা কেস সেন্সিটিভ ল্যাঙ্গুয়েজ নয়, তুমি আপার কেস লোয়ার কেস যে কোনো কেসে লিখতে পারো। তা আমি এখানে এইচটিএমএল দিয়ে শুরু করলাম, অনেকে ডক টাইপ এইচটিএমএল দিয়েও কাজ করতে পারবে, কোনো অসুবিধা নেই। তো আমি এইচটিএমএল এর পরে এখানে আমি হেড ট্যাগ ক্লোজ ওপেন করে দিলাম, হেড ট্যাগ এর আন্ডারে কাজ করবে টাইটেল ট্যাগ, ইউ ক্যান গিভ ইট এ টাইটেল। এখানে আমি দিলাম রাজশাহী বোর্ড, আর রাজশাহী বোর্ড 2019/ টাইটেলটা আমরা ক্লোজ করে দিই। এরপরে আমাদের ক্লোজ করতে হবে হেড ট্যাগ ক্লোজ করতে হবে, সিকোয়েন্সটা ঠিক আগের মতোই যেগুলো আমি ডিসকাস করেছিলাম। দেন উই হ্যাভ টু স্টার্ট দ্য বডি ট্যাগ, বিকজ বডি ট্যাগ উইল অ্যাক্টিভ অন দ্য এইচ টেবিল ট্যাগ। নাও উই হ্যাভ টু রাইট দ্য টেবল ট্যাগ, উই হ্যাভ টু রাইট দ্য টেবল ট্যাগ। সো টেবল ইজ দ্য ট্যাগ নেম, টেবল ইজ দ্য ট্যাগ নেম, অ্যান্ড attribute name is the border, we have to mention the attribute name. So border will be one for table border one, and here is only the single cell, so we have no any cell spacing attribute uses, because if there are one or more than one cell then we will use the cell spacing zero or cell padding, but for the single cell here is the single cell. If we discuss about the HTML tag for this table and for this single cell,
there is no cell spacing occurs because there is no another cell of the table, only a single cell. So we will use only the table border attribute. So here is the table border 1. এখানে আমরা table border 1 শেষ করে দিব. তারপরে আমাদের table row শুরু করতে হবে. For table row tr and then table data, table data, and the first table data is heading 1. This is for heading 1. Heading 1 or highlights 1 করতে হবে. Welcome to ICT lab. Welcome to ICT. আমরা দেখে আসি কি লেখা ছিল. Welcome to ICT lab. Then we will close the S1 tag. S1 and again, I'm control did the duplicate of it. If I'm the shop, take a lowest heading code. So we have to use the A6 or heading 6. A6. Then closing head is 6. We have to use the paragraph tag. This is called the P tag. And in this paragraph tag, we have to use the A is A base 2 and B square. So A subscript, A should be A subscript value 2. And again, we have to close the subscript tag and B square. So B, and then we have to use the superscript tag for sub tag will make the power of the content or the text. So we have to slash as soup. Now close the P tag because P tag is the container tag. Now close the table data. This is the table data for the first table, and also close the table row. This is for that single row, and also close the table slash table. Table is the tag name and table is also the container tag. And now close the body tag, right? Slash body, body tag. And finally, we have to close the HTML tag. And the writing sequence of the tag, here we discuss about the elements or the content elements that is mentioned in any one another tag we have discussed here. Acha, Malda bujhte parcho? আমি দেখিয়ে দিই এখন আমরা তোমাদের সে পেজে যাচ্ছি যে পেজে আমি আসলে সেভ করেছিলাম ছিল এখানে আমাদের সুস্থ হবে table border one, everything okay. Table data open, table data close. Okay, H1 open, H1 close, A6 open, A6 paragraph tag also we used paragraph tag, table row start, table row close, table open, table close, body open, body close, H2 open, H2 close. So everything is okay, but what is the problem? Title tag is also here. Rashai 2019. আচ্ছা আমরা একটু দেখে আসি আমাদের এখানে কোনো অসুবিধা হলো কিনা. প্যারাগ্রাফটা কোন প্যারাগ্রাফটা ক্লোজ. H1 open, H6 or H6 open, H6 close. Table data, table row. Table border 1. To save for you again. What? File. Save.
আউডি চেষ্টা তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে সবগুলো সেন্টারে আসে না রাইট আমাদের ভ্যালুগুলো সেন্টারে নিয়ে আসতে হবে তো সেন্টার নিয়ে আসার জন্য কি করতে হবে দেখো আমাদের টোটাল স্ট্রিমটা কেমন ছিল আমাদের স্ট্রিম ছিল হচ্ছে যে সিনারিও ওয়ান এর প্রথম লাইন সব থেকে বড় এবং দ্বিতীয় লাইন সব থেকে ছোট হেডিং এ হবে এবং তৃতীয় লাইন হলো প্যারাগ্রাফ আকারে এইচটিএমএল কোড লিখতে হবে এবং ঠিক সেম ভাবে হবে তার মানে আমরা সবগুলা অ্যালাইন করবো সেন্টারে এখানে দেখো সবগুলো কিন্তু সেন্টারে অ্যালাইন করা রাইট তো সেন্টারে অ্যালাইন করতে হলে আমাদের এটা করতে হবে আমাদের অ্যালাইন ট্যাগ ইউজ করতে হবে অথবা আমরা সরাসরি টিআর এর মধ্যে আমরা লিখে দিতে পারি টিআর অ্যালাইন টিআর অ্যালাইন ইজ ইকুয়ালস টু সেন্টার ডাবল কোটেশন দাও লিখতে হবে সেন্টার রাইট এখন আমাদের সম্পূর্ণ ডকুমেন্টসটা সেন্টারে চলে আসবে আমি সেভ করে দিচ্ছি সেভ করে দিয়ে রিফ্রেশ দাও হ্যাঁ সবগুলো সেন্টারে চলে আসছে তো আমাদের টোটাল স্ট্রিম যেটা ছিল টোটাল স্ট্রিমে কিন্তু আমাদের এটাই করতে বলা হয়েছিল সেটা হচ্ছে প্রথম যে হেডিংটা হবে সব থেকে হাইয়েস্ট হেডিং আর সেকেন্ডটা হবে হচ্ছে ওয়েলকাম টু আইসিটি ল্যাব এটা হবে আমাদের সব থেকে লোয়েস্ট হেডিং তো আমরা এইচ ওয়ান দিলে সব থেকে বড় হেডিং ট্যাগ তৈরি হয় এবং এইচ সিক্স দিলে সব থেকে ছোট হেডিং ট্যাগ তৈরি হয় টোটাল হেডিং ট্যাগ আছে মোট ছয়টি এইচ ওয়ান এইচ টু এইচ থ্রি এইচ ফোর এইচ ফাইভ অ্যান্ড এইচ সিক্স আর এই ছয়টি হেডিং এর মধ্যে সব থেকে বড় হেডিং যেটা আছে সেটা লেখাটাকে সব থেকে যেটা বড় করে সেটা হলো এইচ ওয়ান ট্যাগ আর সব থেকে লেখাটা ছোট করবে হলো এইচ সিক্স ট্যাগ সো আশা করি বুঝতে পারছো আর নিচে যেটা আছে এটা একটা এটা প্যারাগ্রাফ আকারে তৈরি হয়েছে সো আমাদের এখানে এই টোটাল এই কোড যেটা আমি লিখেছি এই কোড লিখলে কিন্তু তোমার টোটাল তিন মার্ক দেওয়া হবে তাহলে এটা ছিল আমাদের গ নম্বরের প্রশ্ন আমরা এখন সলভ করব ঘ নম্বরের প্রশ্ন ওকে আমরা এখন দেখে আসি আমাদের স্টেপ যেটা ছিল সিনারিও টু যেটা আছে টেবিল তৈরির এইচটিএমএল কোড লিখো সো রাইট অ্যান্ড এইচটিএমএল রাইট অ্যান্ড রাইট এইচটিএমএল কোড টু মেক এ ওয়েব পেজ হোয়ার উই উইল ক্লিক দ্য বুক অ্যান্ড দ্য বুক ডট কম ওয়েবসাইট উইল ওপেন নাও আমাদের সিনারিও টু তে একটা টেবিল আছে যেখানে দুইটা কলাম আছে একটা হলো বুক থাকবে আর একটা হলো বুক ডট জেপিজি নামে একটা আমাদের কলাম থাকবে এখানে মোট দুইটা কলাম তৈরি করতে হবে রাইট সো দুইটা কলাম তৈরি করতে হলে আমাদের কি করতে হবে আমাদের কলাম দুইটার জন্য আমাদের দুইটা সেল তৈরি করতে হবে আমরা বলেছিলাম আমাদের এইচটিএমএল টেবিলের অবশ্যই টেবিল অলওয়েজ কাজ করে সেল ওয়াইজ হ্যাঁ আমরা যতই কলাম বলি না কেন সকলে সবসময় সেল ওয়াইজ কাজ করবে রাইট তাহলে আমাদের এখানে মূলত সেল আছে দুইটা এটা হচ্ছে আমাদের ফার্স্ট সেল নাম্বার ওয়ান এটা হচ্ছে আমাদের নাম্বার টু বা সেকেন্ড সেল কিন্তু সেলের ডাইমেনশন দেখতে পারছো ডাইমেনশনটা একটু হাইটে বড় আছে এবং উইথ ছোট আছে জি স্যার আমরা হাইট উইথ এটা লেভেল করে দিলে কোনো অসুবিধা নাই যদি মনে করো স্যার আমি আমাদের প্রথম যে টেবিলটা আছে টেবিলের সম্পূর্ণ পারফেক্ট স্কোয়ার শেপ যেটা দেওয়া আছে তার জন্য এটা কাজ করা যায় সেখানে আমরা পিক্সেল সংখ্যা পিক্সেল ডাইমেনশন উল্লেখ করে দিতে পারি তো সেক্ষেত্রে টেবিলের হাইট উইথটা উল্লেখ করে দেওয়া যায় যদি হাইট দাও মনে করো হাইট ইজ ইকুয়ালস টু 80% বা 80 পিক্সেল হাইট ইকুয়ালস টু 80 পিক্সেল দিলা আর উইথ দিলা হচ্ছে 80 পিক্সেল যেহেতু পারফেক্ট স্কোয়ার শেপ তাই না তো সেক্ষেত্রেও আমরা 80 করে দিয়ে দিলাম আমাদের কিন্তু সেটা কাজ হবে আর আমরা জানি যে আমাদের ভ্যালুগুলো লিখতে হয় ডাবল কোটেশনের মধ্যে তাহলে এখানে হ্যাঁ এটা 80 হচ্ছে ভ্যালু ভ্যালুগুলো ডাবল কোটেশনের মধ্যে লিখতে হবে তো সেভ করে দিলাম সেভ করে এটাকে রিফ্রেশ দাও রিফ্রেশ দিলে মোটামুটি একটা পারফেক্ট স্কোয়ার শেপ চলে আসবে তবে এখানে পারফেক্ট স্কোয়ার শেপ চলে আসছে বাট আমাদের লাইনগুলো হচ্ছে আবার ভেঙে ভেঙে গেছে অর্থাৎ ওয়েলকাম টু আইসিটি ল্যাবটা একটা লাইনে দেখায় নাই তাই না তো সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে আমরা আর একটা কাজ করতে পারি সেটা হচ্ছে আমরা এই পিক্সেলটা বাড়িয়ে দিতে পারি পিক্সেলটা বাড়িয়ে হয়তো বা সেখানে এখানে 150 করে দাও 120 করে দিলে হওয়ার কথা আমি এখানে 150 করে দিলাম আরো বড় হবে সেভ করে দিচ্ছি সেভ করে দিয়ে রিফ্রেশ দাও আমি চেক করে আসি সঠিকভাবে লেখা হয়েছে কিনা একটু বাড়িয়ে দিচ্ছি 100 পিক্সেল করে দিই
আমাদের সেভ দিচ্ছে না সমস্যা হয়েছে সেভ করে দিলাম এখন রিফ্রেশ দেখো কাজ হবে আচ্ছা এটা রিফ্রেশ দিলে কাজ হচ্ছে না এটা অনেক সময় ব্রাউজারে সাপোর্ট করে না হ্যাঁ তো আমাদের পূর্বে যেটা ছিল আমি হাইড উইডটাকে স্কিপ করে দাও যদি যাই সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হলো আমরা হাইড উইডটা লিখব না না লিখে আমাদের আগের যেটা ছিল জাস্ট ওইটাকে শো করি কারণ আমাদের সম্পূর্ণ পারফেক্ট স্কোয়ার শেপ করতে বলা হয়নি প্রশ্নে প্রশ্ন শুধুমাত্র বলা হয়েছে প্রথমটা হবে হেডিং ওয়ান সেকেন্ডটা হবে হেডিং সিক্স তারপরটা হবে হবে প্যারাগ্রাফ ট্যাগ এটা হলো আমাদের মূলত প্রশ্নে বলা হয়েছিল তবে পারফেক্ট আরফেক্ট স্কোয়ার করা যাবে ওইটা হচ্ছে তোমার হয়তো বা সেভ করে অন্য ব্রাউজারে আবার রান করে দেখতে হবে এখন আসি আমার সেকেন্ড টেবিল যেটা আছে সেকেন্ড টেবিলে বুক আর বুক ডট জেপিজি দুটো আমাদের ওপেন করতে হবে তো আমি যেটা করবো আমি একটা নতুন একটা বইয়ের একটা ইমেজ আমি ডাউনলোড করে নিব আমার যেহেতু এখানে বইয়ের ছবি দেওয়া নাই আমি একটা জাস্ট ডাউনলোড করে নিচ্ছি বুক ইমেজ আমি লিখলাম বুক ইমেজ আমি একটা বুক ইমেজের একটা ইমেজ নিয়ে নিবো নিয়ে সেখান থেকে আমি একটা ইমেজ নিয়ে কাজ করবো ধরে নাও আমি একটা ইমেজ নিয়ে কাজ করবো সেটা হচ্ছে পছন্দের একটা ইমেজ নেওয়ার জন্য আমাকে এখানে ইমেজে ক্লিক করতে হবে ইমেজে ক্লিক করে ইমেজের ডাইমেনশনটা যদি বড় হয় সেক্ষেত্রে আমাদের অনেক ধরনের বইয়ের ছবি আছে আমি দেখুন একটা ইমেজ নিয়ে কাজ করবো ধরে নিচ্ছি ইমেজটা একটু হাইটে বড় হবে আচ্ছা পছন্দের মতো দেখুন একটা ইমেজ আমি বাছাই করে নিচ্ছি জাস্ট হাইটটা একটু বড় হবে এমন একটা ইমেজ হলে আমার জন্য সুবিধা হবে ধরুন আমি এই পিক্সেলটা নেব আচ্ছা ইমেজের রেজোলিউশনটা অনেক বড় আছে এটাকে আমি প্রথমে ডাউনলোড করে নিব তো সেভ ইমেজ অ্যাজ ক্লিক করতে হবে ক্লিক করার পরে একটা ইমেজ আমি ডাউনলোড করে দিচ্ছি এখানে আমি জাস্ট লিখলাম বুক শুধু বুক নামে সেভ করে দিই এটা টাইপ হলো জেপিজি ইমেজ টাইপ সেভ করে দিলাম সেভ করে দেওয়ার পর আমরা মূল কোডিং এ ফিরে যাবো এখন এখন আমরা সেকেন্ড কোডিং শুরু করব এটা হচ্ছে আমাদের রাজশাহী বোর্ডের ফার্স্ট টেবল এটা হচ্ছে সেকেন্ড টেবল তো আমি এখানে সেভ করলাম ফাইল সেভ অ্যাজ আর সেম ভাবে এটাকে নাম দিচ্ছি রাজশাহী বোর্ড 2019 তারপরে এখানে দিব সেকেন্ড টেবল রাজশাহী বোর্ড সেকেন্ড টেবল 2019.html এটা আমি সেভ করে দিলাম একই ফোল্ডারে ঠিক আছে দেখো রাজশাহী বোর্ড সেকেন্ড টেবিলে চলে আসবে তো আমাদের প্রথম টেবিলটা আমি জাস্ট কপি করার দরকার নাই আমি নতুন ভাবে লিখি প্রথম লিখতে হবে কি বলতো মনে আছে প্রথমে html স্যার তারপরে বলতে থাকবো আমি স্যার তারপর স্যার টাইটেল আচ্ছা টাইটেলে একটা টাইটেল দিবা ওকে রাজশাহী বোর্ড 2019 পোস্টের টাইটেল ক্লোজ হ্যাঁ আমি দিলাম সেকেন্ড টেবল জি সেটা সেকেন্ড টেবল নামে আছে দেন টাইটেল ক্লোজ করে দাও টাইটেলটা আসলে বাধ্যতামূলক না দিলেও হবে না দিলেও কোনো অসুবিধা নাই অনেকে টাইটেল না লিখে বডির কাছ থেকে হ্যাঁ বডি থেকে কাজ শুরু করতে পারে বডি এরপর আমাদের টেবল শুরু করতে হবে রাইট আমরা টেবল শুরু করলাম জি স্যার টেবল বর্ডার স্যার হ্যাঁ টেবল বর্ডার কত হবে কেবল বর্ডার ইকুয়ালস টু বড় 1 হবে তাই না এখানে আবার 1 হবে এখানে আবার সেল স্পেসিং বড় কত হবে 0 স্যার 0 হবে আমরা এখানে সেল স্পেসিং কেন দিব বলো তো স্যার স্যার এই যে এক্সট্রা লাইন আছে স্যার কারণ এখানে সেল দুইটা আছে এখানে সেল দুইটা আছে এর জন্য হ্যাঁ আচ্ছা এখানে একটাই রো আর সেল আছে দুইটা তাহলে আমরা টেবল ডেটা ইউজ করি এখন টেবল ডেটা আমাদের টেবল ডেটার ভিতরে হচ্ছে বুকে ক্লিক করতে হবে বুকে ক্লিক করলে আমাদের হাইপারলিংক করতে হবে ahref হাইপারলিংক করে দেখাইতে হবে রাইট জি স্যার বলতে book.com ওপেন হবে হ্যাঁ একটু দেখে আসি আমাদের এখানে বলেছে যে আমাদের ওপেন হবে হচ্ছে যে book.com ওয়েবসাইটটা চালু হবে ওকে জি স্যার তাহলে আমাদের এটা করতে হবে আমাদের book.com এর জন্য আমরা হাইপারলিংক করব ahref হাইপারলিংক রেফারেন্স ইকুয়ালস টু ডাবল করেছেন
http colon /www আমাদের প্রল হয়েছিল ঠিকানা ছিল book.com ঠিক আছে জি স্যার প্রশ্ন করতে পারো স্যার ওখানে তো শুধুমাত্র book.com লেখা ছিল তাহলে কি আমি book.com লিখে দিব হ্যাঁ book.com লিখে দিলেও তোমার হচ্ছে মার্ক দেওয়া হবে তবে পরীক্ষার প্রশ্নে সাধারণত একটা কমপ্লিট ইউআরএল অ্যাড্রেস দেওয়া উচিত ছিল শুধুমাত্র book.com নামে যে একটা ওয়েবসাইটের অ্যাড্রেস দিল সেখানে ওয়েবসাইটের ক্ষেত্রে একটা বিষয় আমাদের লক্ষ্য রাখতে হয় সেটা প্রোটোকল নেম তারপরে হোস্ট নেম তারপরে ডোমেইন নেম তারপর ডোমেইন টাইপ তো শুধুমাত্র book.com হলে সেখানে ডোমেইন নেম দেওয়া আছে এবং ডোমেইন টাইপ দেওয়া আছে বাট কোনো হোস্ট নেম নাই কোনো প্রোটোকল নেম না নেম নাই তার মানে সেটা কমপ্লিট ইউআরএল অ্যাড্রেস কিন্তু তোমার প্রশ্নে দেওয়া নাই এটা হলো পরীক্ষায় যারা বোর্ড প্রশ্ন তৈরি করার সময় এইসব বিষয়গুলো লক্ষ্য রাখা ভালো যেন ছাত্রছাত্রীদের কাছে কোনো কুয়েরি না আসে তো যাই হোক এটা আমরা আপাতত জাস্ট আমি সম্পূর্ণ ইউআরএল দিয়ে এটা কাজ করাচ্ছি এরপরে আমাদের যেটা করতে হবে আমাদের বুকে ক্লিক করতে হবে তার মানে আমরা বুক দিব আমাদের কন্টেন্ট মানে এটা এটাকে বলা হচ্ছে তোমাদের লিংক কন্টেন্ট হ্যাঁ অর্থাৎ আমরা যে টেক্সটের উপরে টাইপ ক্লিক করব এবং যে টেক্সটটা ওপেন হবে সেই টেক্সটকে বলা হবে আমাদের লিংক টেক্সট হ্যাঁ আর এখানে আমাদের বুকটা হচ্ছে লিংক কন্টেন্ট আর এটা হচ্ছে আমাদের লিংক ওয়েব অ্যাড্রেস তাহলে হাইপারলিংক রেফারেন্সে আমরা একটা রেফারেন্স ওয়েব অ্যাড্রেস দিব আর বুকটা হচ্ছে আমাদের লিংক কন্টেন্ট যেখানে আমরা ক্লিক করব এরপরে আমরা অ্যাঙ্করটা ক্লোজ করে দিই অ্যাঙ্করটা ক্লোজ করে দিলাম অ্যাঙ্করটা ক্লোজ করে দেওয়ার পরে আমাদের সেকেন্ড সেলে যাইতে হবে সেকেন্ড সেল যেটা আছে টেবল ডেটা সেকেন্ড সেলের ভিতরে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের দেখাইতে হবে ইমেল তাই না আইএমজি আইএমজি দেন এসআরসি সোর্স সোর্স ইজ ইকুয়ালস টু ইমেল সোর্স দিতে হবে তো আমি ইমেল সোর্স পাওয়ার জন্য যেটা করতে হবে আমাদের জাস্ট বুকটা যেখানে সেভ করেছিলাম সেই জায়গায় আমি যে ক্লিক করব আমাদের ঠিক ডেস্কটপে আমি ডেস্কটপ আইকনটা বড় করে দিয়ে কাজ করতে পারি ডেস্কটপ আইকন গুলো ভিউ যাচ্ছি ভিউ দে লার্জ আইকনে ক্লিক করে দিলাম যেন তোমাদের দেখতে সুবিধা হয় এখানে এইটা হচ্ছে আমার বুকের যে ছবিটা তো আমি এখানে ক্লিক করলাম রাইট অ্যাড বাটন ক্লিক করে আমাদের দায়িত্ব হবে প্রপার্টিস তো প্রপার্টিস এ যাওয়ার পরে এখানে দেখো টোটাল লোকেশন দেওয়া আছে দিস ইজ ইমেজ লোকেশন লোকেশনটা আমি কপি করে নেব সি ইউজার দেন স্ল্যাশ সি ইউজার দেন ডেস্কটপ আর বুক হচ্ছে আমাদের ফাইল নেম আর ডট জেপিডি হচ্ছে ফাইল এক্সটেনশন নেম এখান থেকে দেখে নিও কাজ করা যায় আমি সরাসরি এখানে যে আমাদের সোর্সটা পেস্ট করে দিলাম দেন আবার স্ল্যাশ দিয়ে আমাদের বুকটা লিখে দিতে হবে বুক ডট আমাদের টাইপ ছিল জেপিডি জয়েন্ট ফটোগ্রাফি গ্রুপ যেটা আছে শর্ট নেম এরপর আমাদের ক্লোজ করতে হবে ক্লোজ করে আমরা আইএমডি ট্যাগটা ক্লোজ করার জন্য আইএমডি ট্যাগের এই জায়গায় স্ল্যাশ দিই কারণ আইএমডি ট্যাগটা হচ্ছে এমটি ট্যাগ ঠিক আছে এই স্ল্যাশটা এই জায়গায় না দিলে সেটা কিন্তু ভুল দেখায় দেখো এখানে তুমি যদি না দাও ওটা ট্যাগ হিসেবে মনে হচ্ছে না বাট যখন স্ল্যাশ দিবা তখন সে বোঝাচ্ছে আইএমডি একটা ট্যাগ নেম একটা এমটি ট্যাগ এরপর আমাদের টেবল ডেটা ক্লোজ স্যার স্যার ইউজার স্যার ইউজার স্যার এটা কি স্যার এভাবে হবে নাকি স্যার যেখানে একটা লিখলে হবে না না এভাবে হবে কেন হবে কারণ আমার ফোল্ডার যেটা আছে আমার ফোল্ডার দেখো ওই নামে আছে আমাদের লোকেশন হলো সি ড্রাইভ দেন ইউজার দেন ইউজার দেন ডেস্কটপ হ্যাঁ ঠিক আছে মেহেদি বলো না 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 এই প্রথম তিনটা পাঠাবো হচ্ছে প্রথম তিনটা পাঠানোর কথা ছিল আচ্ছা মালদা শুনতে পাচ্ছো জি স্যার আচ্ছা তাহলে এখন আমরা যেটা করব আমাদের বুক ডট জেপিডি ক্লোজ করে দিলাম একটা বিষয় একটু লক্ষ্য রাখো উপরে টেবল ডেটা ক্লোজ করতে ভুল হলে হবে না আমরা টেবল ডেটা ক্লোজ করে দিচ্ছি উপরে একটা নিচে তো আমাদের টেবল জিটা কি স্যার জয়েন্ট ফটোগ্রাফিক গ্রুপ ওটা হচ্ছে আমাদের ইমেজের এক্সটেনশন নেম মানে আমরা যখন কোনো ইমেজ ফাইল তৈরি করি সেক্ষেত্রে আমাদের একটা এক্সটেনশন নেম তৈরি করতে হয় সেক্ষেত্রে জেপিডিটা হচ্ছে আমাদের ফাইল এক্সটেনশন নেম মানে ইমেজ ফাইলের ইমেজ ফাইলের কয়েকটা এক্সটেনশন নেম আমি তোমাদের লিখে দিচ্ছি সেটা হচ্ছে পরীক্ষাতে ইমেজ ফাইলের জন্য যেটা আসতে পারে সেটা হলো ডট জেপিডি তারপরে ডট জেপিইডি তারপরে আছে ডট পিএনজি পোর্টেবল নেটওয়ার্ক গ্রাফিক্স আর জয়েন্ট ফটোগ্রাফিক এক্সপার্ট গ্রুপ যেটা আছে উপরটা
তারপরে বিটম্যাপ প্রোটোকল বিএমপি, তারপরে আরটা হচ্ছে জেএফআইএফ, আর আরেকটা হচ্ছে তোমার জিপ ফাইল, যেটা মাঝে মাঝে দেখবা কিছু কিছু ইমেজ মুভমেন্ট করে। এই এইগুলো মূলত হচ্ছে ইমেজ ফাইলের ফাইল এক্সটেনশন নেম, বা ইমেজ ফাইলের ফাইল এক্সটেনশন নেম, বা ফাইল নেমও বলতে পারো, ইমেজ ফাইল নেম। যেমন আমরা অনেক ইমেজের ফাইল নেম জানি, যেমন অডিও হলে MP3, ভিডিও হলে MP4, এগুলো হলো ফাইল এক্সটেনশন নেম, তাই না? তো যাই হোক, আমি এটা শেষ করে ফেলি। আমাদের যেটা করতে হবে, আমাদের টেবল ডেটা ক্লোজ করার পরে আমাদের টেবল রো ক্লোজ করতে হবে, /tr টেবল রো ক্লোজ করে দিলাম। দেন আমাদের টেবল ডেটা টেবল ক্লোজ করতে হবে, টেবল এন্ড টেবল ক্লোজ করার পরে আমাদের বডি ক্লোজ করতে হবে, /body বডি ক্লোজ করার পরে আমাদের ক্লোজ করতে হবে /html html আমাদের ক্লোজ করে দিতে হবে। এটা আমি সেভ করে দিলাম। সেভ করে দিয়ে আমরা এখন পেজে দিয়ে রিফ্রেশ দিই। তো আমরা এখানে খেয়াল করি, আমাদের রাজশাহী বোর্ড সেকেন্ড টেবল অলরেডি চলে আসছে। এটা এটা হচ্ছে আমাদের রাজশাহী বোর্ড সেকেন্ড টেবল 2019। তো আমি এখানে ক্লিক করি, ক্লিক করে দেখি আমাদের টেবলটা সঠিকভাবে তৈরি হয়েছে কিনা। টেবলটা চলে আসছে, কিন্তু একটা বিষয় লক্ষ্য করো, টেবলের ক্ষেত্রে আমাদের ইমেজের ডাইমেনশনটা কিন্তু অনেক বড় চলে আসছে, মানে বড় একটা বইয়ের ছবি চলে আসছে, এবং টেবলের ক্ষেত্রে টেবলটা একটু অন্যরকম হয়েছে। তাহলে আমরা যেটা করতে পারি, আমাদের এখানে টেবলের সাইজ কমাইতে, মানে ইমেজের সাইজ কমাইতে হবে, মানে ইমেজের ক্ষেত্রে টোটাল ডাইমেনশনটা সে ধরে নিয়েছে। অর্থাৎ আমাদের ইমেজের ডাইমেনশন ছিল কত, দেখো ইমেজের ডাইমেনশন দেওয়া ছিল হচ্ছে, যদি ডিটেইলসে দাও সেক্ষেত্রে পেয়ে যাবা। এখানে দেখো ইমেজের ডাইমেনশন কত দেওয়া আছে, 1498, সো এটা কিন্তু অনেক বড় ডাইমেনশন। আমরা এটাকে এখন মিনিমাইজ করব, তাহলে আমরা এখন মিনিমাইজ করার জন্য যেটা করতে হবে, ইমেজের ক্ষেত্রে উইথ হাইটটা উল্লেখ করতে হবে, তা না হলে টেবিলটা খারাপ দেখা যাবে, তাই না? জি স্যার। তাহলে আমরা এখন যেটা করব, আমাদের ইমেজের ক্ষেত্রে এই জায়গায় আমরা ইউজ করব ইমেজের উইথটা কমাই দিব, উইথ ইকুয়ালস টু দিলাম হচ্ছে ধরে নাও 80 pixels, উইথ দিলাম হচ্ছে 80 pixels, আর হাইটটা দাও হচ্ছে, হাইট হচ্ছে দিবা, হাইট দিবা একটু বেশি, তাই না? এখানে হাইট যেহেতু বেশি দেওয়া আছে, হাইট দিলাম 120 pixels। এখন সেভ করে দিই। সেভ করে পেজটাকে রিফ্রেশ দিলে আমাদের টেবিলের সাইজটা ছোট হয়ে আসবে। অলরেডি টেবিলের সাইজটা ছোট হয়ে আসছে, অনেক ছোট না স্যার? হ্যাঁ, তাহলে আমরা একটু পেজের, তাহলে পেজের হাইটটা বাড়ানোর জন্য একটা কাজ করা যায়, সেটা হচ্ছে টেবিলের ক্ষেত্রে, টেবিলের ক্ষেত্রে আমরা লক্ষ্য করি আমাদের যেটা করতে বলা হয়েছে সেটা হলো book.jpg যেটা আছে, বলছে যে সেকেন্ড সেলে book.jpg এই ইমেজটা সক্ষ করবে। আচ্ছা, অসুবিধা নেই, আমি টেবিলের ডাইমেনশনটা বাড়াই দিয়ে আমরা সাইজ ইমেজটাকে বাড়াই দিচ্ছি, অসুবিধা নেই। তাহলে আমাদের যেটা করতে হবে, আমরা একটা কাজ করতে পারি, আমাদের এখানে টেবিলের ইমেজের ডাইমেনশনটা বাড়াই দিচ্ছি, এখানে 160 করে দিলাম, আর এখানে 160 না, এখানে 150 করে দিলাম, আর ঠিক এই জায়গায় আমি করে দিলাম 320 করে দিলাম, 150 320 করে দিলাম, দিয়ে সেভ করে একটু বড় হয়ে যাবে, ডাবল হয়ে যাওয়ার কথা। এখন দেখো, বলছে বুকে ক্লিক করলে book.com নামের ওয়েবসাইট ওপেন হবে। যদি আমরা বুকে ক্লিক করি, সেক্ষেত্রে আমাদের রানিং উইন্ডো তো ওপেন হওয়ার কথা। এখন আসি book.com নামে, অলরেডি অনলাইন বুক স্টোর book.com একটা ওয়েবসাইট ওপেন হওয়ার কথা, www. এটা হচ্ছে ব্রাঞ্চ অ্যান্ড নভেলস কি একটা আসছে, বিষয়টা হচ্ছে books.com এর জন্য মনে হয় এটা আসতে পারে, ই বুক টুক এগুলো আসছে, বুকস, ফিকশন, কিডস টয়েস অ্যান্ড গেম। আচ্ছা যাক, এটা আমার দেখার বিষয় না, আমার দেখার বিষয়টা হচ্ছে আমরা সরাসরি যেটা কোডিং লেখার জন্য আমাদের লেখা লিখতে হয়েছিল সেটা হচ্ছে এটা, তাই না? জি স্যার। ওকে, তাহলে আমরা রাজশাহী বোর্ড 2019 এর যে প্রশ্নটা আসছিল, সেখানে আমাদের দুইটা টেবিল শো করতে বলা হয়েছিল। একটা ছিল আমাদের ওয়েলকাম টু আইসিটি ল্যাব, যেটা হেডিং 1 দিয়ে কাজ করেছি, ওয়েলকাম টু আইসিটি সেকেন্ড সেট ক্লায়েন্ট ছিল, এটা আমরা হেডিং 6 দিয়ে কাজ করেছি, এবং এ
মানে স্যার যদি জায়গা না থাকে এক লাইনে তাহলে কি স্যার হ্যাঁ লেখা যাবে এখানে ট্যাগটা আর ট্যাগের ওপেনিং ক্লোজিং ঠিক থাকলে হবে ট্যাগের ওপেনিং ক্লোজিং ঠিক থাকলে মোটামুটি মাল হচ্ছে সঠিক হবে হ্যাঁ উপনিসে লিখলে কোনো অসুবিধা নাই ঠিক আছে হ্যাঁ স্যার বুঝছি স্যার ওকে তাহলে টোটাল আজকে যে টপিকটা আমরা আলোচনা করেছি সেটা হলো একটা বোর্ডের কোশ্চেন ইনশাআল্লাহ আমরা পর্দায় গুলো সবগুলো বোর্ডের এইচটিএমএল টেবিল ট্যাগগুলো সলভ করে ফেলব আর টেবিল ট্যাগ শেষ হলে আমরা এইচটিএমএল এর লিস্ট অ্যাডিং ট্যাগ শুরু করব সো ডিয়ার স্টুডেন্টস আজকে মতো ক্লাস শেষ করছি সবাই ভালো থেকো আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম Thank you.